সো হে গাইজ, গুড মর্নিং। আবার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা আরও বেশি ইন্টারেস্টিং। প্রত্যেকবারই আমার ভিডিও জানি না কেন ইন্টারেস্টিং হতেই চলেছে। যাই হোক, ভিডিওটা হচ্ছে আজকের হচ্ছে যে তোমরা স্টারের বাচ্চাগুলো দেখেছিলে, আমি বলেছিলাম স্টারের বাচ্চাগুলোকে আনতে যাব। তো আজকে সেটা দিন ফাইনালি চলে এসছে। তো আজকে আমরা স্টারের বাচ্চা আনতে যাব। ঠিক আছে, তো চলো। স্টারের বাচ্চা এখন আনতে যাবো না, এখন তো কাজে যাচ্ছি। কাজ থেকে মানে কাজবাজ কমপ্লিট করে তারপর আমরা দুপুরের দিকে আনতে যাবো স্টারের বাচ্চাগুলোকে। ঠিক আছে, এখনও ডিসাইড করতে পারছি না কী নেবো। যদিও আমরা একটা পছন্দ করে এসেছি, তাও দেখা যাক কী নেওয়া যায়। তো চলো আগে কাজবাজ শেষ করি, তারপর স্টারের বাচ্চার কাছে যাব। তো গাইজ এখন বেরিয়ে পড়েছি স্টারের বাচ্চা আনতে, আর এখন হচ্ছে 2:45 বাজতে যায়। আর এ দেখো পেছনে কে আছে, পেছনে এই ওকে নেওয়ার একটাই কারণ হচ্ছে অনেক দিন ধরে বলছিল যে মানে বাচ্চা হওয়ার পর থেকেই আনতে যাবো, যেদিন যাবি আমাকে বলবি। তো সেই হিসেবেই ওকে নেওয়া, না সেই হিসেবে ওকে নেওয়া না, সরি নেওয়ার একটা কারণ হচ্ছে, দুটো কারণ আছে নেওয়ার একটা। মানে বাচ্চা যখন আনবো, আমি তো স্কুটি নিয়ে বেরিয়েছি, তো এবার স্কুটি যখন নিয়ে বেরিয়েছি বাচ্চা কাউকে না কাউকে ধরতে হবে। তো সেই হিসেবে কেরিয়ার হিসেবে ওকে আমি ধরে নিয়ে এসেছি। আরেকটা বড় কারণ হচ্ছে পেছনে দেখছি অরেঞ্জ কালারের ঝুড়িটা, বাস্কেটটা, ওটা আমার কাছে নেই, এবার ওর কাছে ছিল। এবার ওকে যদি না নিয়ে যেতাম তাহলে আমাকে একটা কিনতে হতো। তাই জন্য এই দুটো কারণের জন্য আমি ওকে নিয়েছি, নইলে নিতাম না। ঠিক আছে, তো চলো ওখানে গিয়ে দেখাই কি হচ্ছে। এখন বৃষ্টি নেমে গেছে, মনে হচ্ছে দাঁড়াতে হবে, ওয়েদার ভালো যাচ্ছে না। তো যাই হোক, ওকে ওখানে পৌঁছে গিয়ে বাচ্চাদের সাথে একেবারে দেখাবো তোমাদেরকে কি আছে না আছে, কেমন আছে, কোনটা আমরা নিলাম। ওটাকেই দেখে গেছিলাম, চুজ করাই ছিল। বাচ্চা থাকলে হবেই কি। এই কামড়াচ্ছে, কি যতবারই নিয়েছি আমাকে কামড়াচ্ছে, কি হচ্ছে? সো গাইজ, এখন যাকে তোমরা দেখছো সেই হচ্ছে আমাদের নতুন মেম্বার বলতে গেলে, কিছুদিনের জন্য যদিও। তো একেই আমরা চুজ করেছি, যদিও আগের থেকে আমাদের চুজ করাই ছিল। লাস্ট ব্লগটা যখন এদেরকে নিয়ে করেছিলাম তখনই একে চুজ করে এসেছিলাম। একেই সব থেকে বেস্ট লেগেছে আমার। তো জাস্ট ওর একটা ক্লিপ পার্সোনালি তোমাদের দেখালাম। সো গাইজ, বাচ্চা তো নিয়ে নিয়েছি, ওই বাচ্চা হচ্ছে বাস্কেটে, কিন্তু বাড়ির লোক ইমোশনালি অ্যাটাচড, যেটা হয় আর কি। তো ওরা নিচে আসছে, দেখা যাক কী করে। अभी समझ रही है, ये भी समझ रही है, जा रहे हैं। সো গাইজ, এটা দেখলে বাচ্চা ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকে, বাড়ির লোক এতদিন বড় করেছে। আর এই যে এই বাচ্চা, তো চলো বাড়ি গিয়ে দেখবো স্টারের রিয়াকশন গিয়ে। ওটার জন্য একটা আলাদা ভিডিও আসবে, বাড়ি থেকে ওকেও সেটেল করতে হবে। তো চলো বাড়ি যাই, তারপর দেখছি। ব্যাস চটকি করিস না, ছেড়ে দে। তো গাইজ, ভিডিওটা বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ দেখতেই পাচ্ছ ওয়েদার খারাপ। কারণ অনেক প্ল্যান ছিল অন্যভাবে দেখানোর, কিন্তু ওয়েদারের জন্য একটা প্রবলেম। তাছাড়া বাড়ির লোকেরা এত ইমোশনাল হয়ে গেছিলো, সেই জন্য দেখাতে পারিনি। তো যাই হোক, তো ওকে রিলেটেড আরও অনেক কিছু আসতে চলেছে, পাপি রিলেটেড অনেক ইনফরমেশান, অনেক ভিডিওস, প্রচুর কিছু আসতে চলেছে। তো সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, আর ভিডিওটা পছন্দ হলে ভিডিও লাইক করো। তো চলো পরে দেখা হচ্ছে, আগে ওকে গিয়ে সেটেল করি। ঠিক আছে, তো বাড়িতে গিয়ে ওকে আগে প্রথমে সেটেল করতে হবে, বাড়ির সবার কী রিয়াকশান হয় সেটাও তোমাদের দেখাবো। তো দেখা যাক কী করা যায়। তো চলো টাটা।